মে তুমি তো আমার নচে না, পলক তবু কেন আর পড়ে না, জানি না আমার আজে কি হলো, যেও না যেও না কিছু তো বলো, যদি কথা না হয় যদি দেখা না হয় হারিয়ে যাও এক ঝলকে, মে কথা না কো মে ফিরে না যাও, সঙ্গী করে নাও আমাকে, হৃদয়ে এসে যাব আজ তুমায়, চলো না মেঘের সীমানায় সাজিয়ে দেব তুজনায় হৃদয়। বিএসকে কাজ করেছে মাইকেল মধুসূদন দত্ত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ডিএল রায়, শেক্সপিয়ার, এদের মতো বরেণ্য ব্যক্তিত্বদের নিয়ে। বিভিন্ন বছর তারা থিম করেছে, অনুষ্ঠান করেছে এদেরকে নিয়ে। এবারের বইলিটে 2016 যেটা হয়েছে, ডে টুতে যা ছিল, প্রথমেই ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা পার্ট, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আইরিশ কবি ইয়েটসের একটা ভালো সম্পর্ক ছিল, তারা খুব মনের কাছাকাছি মানুষ ছিলেন, এবং আমাদের কবিগুরু যে নোবেল পুরস্কার পান সেই জন্য কিন্তু কবি ইয়েটস তাকে নমিনেট করেন। অন্যদিকে লক্ষ্য করবেন রবীন্দ্রসঙ্গীতের মধ্যে একটা স্কটিশ বা আইরিশ সুরের প্রভাব পাওয়া যায়। এবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নিয়ে পারফরমেন্স করবেন এক দম্পতি, সায়মা আহমেদ এবং বুলবুল হাসান, সেই সাথে সুরের খেলা। I will arise and go now, and go to Innisfree, and a small cabin built there, of cay and wattles made. 9 bean rows will I have there, a hive for the honeybee, and live alone in the bee loud glade. And I shall have some peas there, for peas comes dropping slow, dropping from the veils of the morning, to where the cricket sings. Their midnights all a glimmer, and noon a purple glow, and evening full of the linnet's wings. I will arise and go now, for always night and day I hear lake water lapping with low sounds by the shore, while I stand on the roadway or on the pavement's gray, I hear it in my deep heart's core. ইয়েটসের মতো রবীন্দ্রনাথও নিজেকে বারবার প্রকৃতির কাছে সমর্পণ করেছেন, নিজের অস্তিত্বকে খুঁজে পেতে চেষ্টা করেছেন প্রকৃতির ভেতরে। রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম সে কখনো করে না বঞ্চনা, আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। কতবার ভেবেছেন আপন চরণে দেব হৃদয় বাংলা রেনেসাঁস। সো উই উইল টক অ্যাবাউট মোর অ্যাজ উই গো অ্যালং, অ্যান্ড ইউ উইল সি সাম এক্সাম্পলস অফ those pioneers who brought Renaissance to Bengal. We are delighted that we have Jennifer Langer. She is a poet, she is a writer, she is an organizer, and she is the founder person of Exile Literature Inc.
I'm delighted to launch this festival with its fascinating theme of the European influence, European literary influence on Bengali literature, which covers Homer, Shakespeare, Yeats, and so often, so frequently, this sort of intertextuality is manifest in many literatures. And I wonder if it works the other way around, how much Bengali influence there is in European literature. Interesting. Shakespeare chhara kono sahitya kintu shompurno hoy na. Even Bangladeshe je theater hoy shekhane Shakespeare er ekta প্রভাব দেখা যায়। শেক্সপিয়ারের নাটকগুলো এই থিয়েটারে অভিনয় করা হয়, তার নাটকের যে আবহটা সেই প্রভাবটা আমরা ওখান থেকেই পাই। এই সনেট যাকে বলে শেক্সপিয়ারের 73, সেটা এবার পড়ে শোনাবেন বাইলিঙ্গুয়াল পোয়েট বাঙালি মেয়ে ফারা নাজ, এবং তা অনুবাদ করবেন হিমু হোসেন। Time of year, the waste in me behold, when yellow leaves or none of you to hang upon those boughs which shake against the cold. Bare ruined choirs where late the sweet birds sang. In me thou seest the twilight of such day as the after sunset faded in the west, which by and by black night doth take away. Death's second self that seals up all in rest. Shumoyer gaye boyosher bochhor gethe gache, holud pata ba tar kichu shunnotai kebol jhulche. বৃক্ষ শাখারা দুলে দুলে ছাড়িয়ে নিচ্ছে শীত, ধ্বংসস্তূপে বৃন্দ প্রার্থন গীত যেন পাখির ঋতুমিষ্ট সুর। আমার গোধূলির আলো ম্লান হয়ে যাচ্ছে। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, Kabbo, it's written after Ramayana. In Ramayana, we see the villain, Ravan, who is a demon, really. But in Meghnadbad, he becomes a human. He has got humanistic characteristic. So we pondered, how did that happen? He was in Europe. He did learn Homer. He was very much aware of Iliad and Odyssey. And there are a lot of similarities between those two epics. But in Homer's, we see Paris as a human being. So let's see original version, that we Eastern people say original version, Valmiki's Ramayana. I will ask Russell to come to the stage and read extracts of Ramayana. And I've got the slides so that you can follow the stories. This section is in Bengali. দশরথ রাজা অযোধ্যার ছিল, তিন স্ত্রী চার পুত্র, কৌশলা মায়ের ছেলে রাম হইল জ্যেষ্ঠ, প্রিয় স্ত্রী কৈকেয়ী ও ভারত তার পুত্র, রইল বাকি দুজন লক্ষ্মণ আর শত্রুঘ্ন। রাম ভারত কৃষ্ণ বর্ণ দেবতা, দক্ষিণ ভারতে রক্ষাকর্তা মানবের আর বিষ্ণুর অবতারে, বিষ্ণু হিন্দু ত্রিমূর্তি দেবতা, ব্রহ্ম হলো সৃষ্টিকর্তা,
বিষ্ণু রক্ষাকর্তা আর শিব ধ্বংসেরও দেবতা। এই ধরায় বিষ্ণু জন্মগ্রহণ করে নয় রূপে, একটি হলো রাম আরো নয় রূপ আছে। আরো এক রূপে বিষ্ণুর আগমন হবে, সম্পদ ও সম্ভাবনার দেবী লক্ষ্মীর অবতার সীতা, বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী। বিষ্ণু যখন নানান রূপ ধারণ করে তখন লক্ষ্মীও নিজেকে নানান রূপে পরিবর্তন করে। রায়কে ছাড়া কিন্তু আমরা বাংলা রেনেসাঁ কল্পনাও করতে পারি না। এই সংগ্রামী মানুষটি, যিনি স্বাধীনতার জন্য সোচ্চার ছিলেন, এই মানুষটি স্যাটায়ার, রম্য কবিতা অনেক কিছু রচনা করেছেন। ডিএল রায়ের রচনা নিয়ে এবার পারফরমেন্স করবেন আরফুমান এবং তাভিদ শাকিল। কি ভালোই বাসিত তোমারে শাহজাহান মমতাজ মহল, যে পাছিয়ে নির্জন নিস্তব্ধ ঋষির ভোগ্য এই রম্য স্থান, এ প্রান্তর, এ কবিত্বপূর্ণ উপবন। এ কল্লোলময়ী স্বচ্ছ শ্যাম সুন্দর পুলিন রচিয়াছিল সেখানে সুন্দর অপূর্ব প্রাসাদ, শুদ্ধ রক্ষিতে তোমার মরদেহ এ জগতে করিয়া অমর, তোমার রূপের স্মৃতি কবি মূর্তিমতি, সম্রাটের অনিমেষ ভালোবাসা সম্রাজ্ঞীর প্রতি। এত প্রেম আছে বিশ্বে এই বিষমবাদী এই প্রবঞ্চনাপূর্ণ নীচ মর্তভূমি, হেন ভালোবাসা আছে হে শুভ্র সমাধি, যার নিষ্কলঙ্ক মূর্তি হতে পারো তুমি। সুন্দর অতুল হর্ম হে প্রস্তুরীভূত প্রেমাশ্রু, হে বিয়োগের পাষাণ প্রতিমা, মর্মরে রচিত দীর্ঘ নিঃশ্বাস আপ্লুত অনন্ত আক্ষেপে শুভ্র হে মৌন মহিমা, এত শুভ্র, এত সৌম্য, এত স্তব্ধ স্থির, এত নিষ্কলঙ্ক, এত করুণ সুন্দর তুমি হে কবর। আজ তুমি সম্রাজ্ঞীর স্মৃতি সঞ্জীবিত করো এ বিশ্ব ভিতর, কিন্তু যাবে ধুলিলীন হইবে তুমিও, কে রাখিবে তব স্মৃতি হে সমাধি চিরস্মরণীয়। ওই মহা সিন্ধুর পার থেকে কে সঙ্গে ভেসে আসে, ওই মহা সিন্ধুর পার থেকে
সে আসে কে ডাকে মধুর তানে আতর প্রাণে আয় চলে আরে আয় চলে আয় আমার পাশে মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে বলে আয় রে ছুটে আয় রে তারা হেথা নাই কো মৃত্যু নাই কো জরা বলে আয় রে ছুটে আয় রে তারা হেথা নাই কো মৃত্যু নাই কো জরা হেথা বাতাস গীতি গন্ধ ভরা চির স্নিগ্ধ মধুমাসে হেথায় চির শ্যামল বসুন্ধরা চির জ্যোৎস্না নীলাকাশে মহা সিন্ধুর পার থেকে কে ভেসে আসে। সুপ্রিয় দর্শক, এই ছিল বৈলিট 2016। আমরা ডে ওয়ান ডে টু দুদিনের অনুষ্ঠানে উপভোগ করেছি এবং আমাদের মনে হয়েছে আমরা যেন লন্ডনে আরেকটা বাংলাদেশে বসে আছি। এই যে এত সুন্দর উদ্যোগ আয়োজন, সেই জন্য আমরা ধন্যবাদ জানাই বিএসকেকে। মিডিয়া পার্টনার হিসেবে কাজ করেছে চ্যানেল আই। আলো আমার আলো ওগো আলো ভ